You have it. এই যে ফোনটি দেখতে পাচ্ছেন এটা হলো বর্তমান সময়ের সবথেকে বেস্ট একটা রাগেট ফোন। আর এই ফোনটি কি শুধু রাগেট ফোন তা কিন্তু না, এই ফোনটিতে দেওয়া হয়েছে কম বাজেটের সবথেকে বেস্ট একটা ফ্ল্যাগশিপ কিলার গেমিং প্রসেসর, অ্যামোলেড ডিসপ্লে, 120 হার্টজের রিফ্রেশ রেট, আরও অনেক কিছু থাকছে এই ফোনটিতে। আজকের এই ভিডিওতে এই দুর্দান্ত ফোনটি নিয়ে আপনাদের ফুল ডিটেল জানাবো, সাথে জানাবো ফোনটি কবে বাংলাদেশের মার্কেটে পাওয়া যাবে এবং ফোনটি কত দামে পাওয়া যাবে। তাই চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই মূল ভিডিওতে। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে বরাবরের মতো আপনাকে বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে আর চ্যানেলটি প্রথমবার ভিজিট করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। প্রথমেই এই ফোনটির বক্স কন্টেন্ট নিয়ে কথা বলবো। এই ফোনটির বক্সটি হলো হোয়াইট কালারের একটি বক্স। বক্সটি খুললেই পাবেন কাঙ্ক্ষিত ফোনটি, তার ভিতরে পাবেন ছোট্ট একটি বক্স, বক্সের ভিতরে পাবেন সিম ইজেক্টর পিন আর ব্যাক কভার, তারপরে পাবেন চার্জার আর ইউএসবি টাইপ সি কেবল। এই হলো ফোনের বক্স কন্টেন্ট। এবারে কথা বলবো এই ফোনটির লুক ও ডিজাইন নিয়ে। এই ফোনটির ব্যাক প্যানেলে দেওয়া আছে এক ধরনের প্লাস্টিক, যেটা কিন্তু খুবই হার্ড, কারণ এটা রাগেট ফোন। আর এই প্লাস্টিকটা দেখতে কিন্তু হুবহু গ্লাসের মতো। এবং এই ফোনটির ব্যাক প্যানেলে থাকছে রাউন্ড শেপের একটি ক্যামেরা মডিউল। আর এর নিচের দিকে পাবেন হলো সিম কার্ড ট্রে, মাইক্রোফোন, ইউএসবি টাইপ সি পোর্ট আর স্পিকার গ্রিল। ডান সাইডে পাবেন পাওয়ার বাটন এবং ভলিউম লকার। আর এই ফোনটির ফ্রন্টে থাকছে একটি মিডল কনসোল কার্ভ ডিসপ্লে। ওভারঅল ফোনটার লুক ও ডিজাইন কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে, কারণ এই ফোনটি হাতে নিলে আপনি একটা প্রিমিয়াম ফিল পাবেন। এবারে কথা বলবো এই ফোনটির ডিসপ্লে কোয়ালিটি নিয়ে। এই ফোনটির ডিসপ্লেটির সাইজ হলো 6.780 ইঞ্চি মাপের একটি 1.5K অ্যামোলেড ডিসপ্লে, সাথে থাকছে 120 হার্টজের রিফ্রেশ রেট। আর এই ডিসপ্লেটির পিপিআই ডেনসিটি হলো 431 এবং ডিসপ্লেটির পিক ব্রাইটনেস হলো 2200 নিটস, যার ফলে ডিরেক্ট সানলাইটও এই ডিসপ্লেতে আপনি কোনো প্রকার ব্রাইটনেসের ঘাটতি পাবেন না। আর এখানে 120 হার্টজের রিফ্রেশ রেট থাকার ফলে যারা গেমার আছেন তারা গেমিংয়ের সময় বাটার স্মুথ পারফরমেন্স পাবেন। এবারে কথা বলবো এই ফোনটির ক্যামেরা কোয়ালিটি নিয়ে। এই ফোনটির ব্যাক সাইডে দেওয়া হচ্ছে ডুয়াল ক্যামেরা সেটআপ, যার প্রাইমারি লেন্সটি হলো 108 মেগাপিক্সেলের, সাথে থাকছে 2 মেগাপিক্সেলের একটি ডেপথ সেন্সর। এই ফোনটির ব্যাক ক্যামেরা দিয়ে আপনি 4K-তে 30 FPS ভিডিও রেকর্ড করতে পারবেন। আর এই বাজেট বিবেচনায় আপনি মোটামুটি কোয়ালিটির ফটোগ্রাফি তুলতে পারবেন, কারণ এখানে যদি একটা আল্ট্রা ওয়াইড লেন্স দিত তাহলে ফোনটির ক্যামেরা কোয়ালিটি আরেকটু বেটার হতো। তবে এটা মাথায় রাখতে হবে, এটি যেহেতু কম বাজেটে একটা বেস্ট রাগেট ফোন, আর ফোনটিতে যেহেতু এই বাজেটে বেস্ট একটা গেমিং প্রসেসর দেওয়া হয়েছে, তাই হয়তোবা কিছুটা কস্ট কাটিং এর জন্য এখানে আল্ট্রা ওয়াইড লেন্সটা দেওয়া হয়নি। আর এখানে সেলফির জন্য দেওয়া হয়েছে 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এই ক্যামেরাটি দিয়ে আপনি ফুল এইচডি ভিডিও রেকর্ড করতে পারবেন, আর এখানেও আপনি মোটামুটি ভালোই সেলফি তুলতে পারবেন। এবারে কথা বলবো এই ফোনটির অন্যতম হাইলাইটেড অপশন অর্থাৎ এর পারফরমেন্স নিয়ে। এই ফোনটিতে পারফরমেন্সের জন্য দেওয়া হয়েছে স্ন্যাপড্রাগনের 8+ জেন 1 প্রসেসর। এই প্রসেসরটি 4 ন্যানোমিটার আর্কিটেক্টে বিল্ড এবং এই প্রসেসরটির R2 ক্লক স্পিড 3.0 GHz। এখানে আপনি দুর্দান্ত মাল্টিটাস্কিং করতে পারবেন, সাথে পাবজি, ফ্রি ফায়ারের মতো গেমগুলো আপনি হাই ফ্রেম রেটে স্মুথলি খেলতে পারবেন, কোনো ল্যাগ বা ফ্রেম ড্রপ ইস্যু পাবেন না। আর এই ফোনটিতে আউট অফ দ্য বক্স থাকছে অ্যান্ড্রয়েড 13, এর ব্যাকএন্ডে থাকছে অরিজিনওএস 7.2। এখানে সিকিউরিটির জন্য দেওয়া আছে আন্ডার ডিসপ্লে অপটিক্যাল সেন্সর। এই সেন্সরটি কিন্তু খুবই ফাস্ট এবং ব্যাটারির জন্য থাকছে 5800 mAh এর একটি ব্যাটারি, সাথে থাকছে 35 ওয়াটের একটি ফাস্ট চার্জার। আর এখানে থাকছে 7.5 ওয়াটের রিভার্স চার্জিং এর সুবিধা। আর এই ব্যাটারিটি দিয়ে আপনি অনায়াসে 2 দিনের মতো ইউজ করতে পারবেন এক চার্জে। আর এই ফোনটি মার্কেটে শুধু 2টি কালার ভেরিয়েন্টে পাবেন, একটি হলো ব্ল্যাক, অন্যটি হলো সিলভার। আর এই ফোনটিতে থাকছে LPDDR5 র্যাম, সাথে থাকছে UFS 3.1 স্টোরেজ, যার ফলে এই ফোনটি র্যাম এবং রোম স্পিড কিন্তু খুবই ফাস্ট হবে। আর এই ফোনটি মার্কেটে আপনি 3টি র্যাম রম ভেরিয়েন্টে পাবেন। এবার আসি এই ফোনটির দামে। এই ফোনটি 3টি র্যাম রম ভেরিয়েন্টে লঞ্চ হয়েছে, তা অলরেডি বলেছি। এর বেস ভেরিয়েন্ট অর্থাৎ 12256 GB ভেরিয়েন্টটির চাইনিজ মার্কেটে দাম রাখা হয়েছে 1999 ইউয়ানে, যা বাংলা টাকায় কনভার্ট করলে দাঁড়ায় 30,763 টাকা। এবং এই ফোনটির 16256 GB ভেরিয়েন্টটির দাম রাখা হয়েছে 2299 ইউয়ান, যা বাংলা টাকায় কনভার্ট করলে দাঁড়ায় 35,380 টাকা। এবং এই ফোনটির 16512 GB ভেরিয়েন্টটির দাম রাখা হয়েছে 2499 ইউয়ান, যা বাংলা টাকায় কনভার্ট করলে দাঁড়ায় 38,458 টাকা। তবে এই ফোনগুলো কিন্তু বাংলাদেশে এতটা কম দামেও পাওয়া যাবে না, কারণ এই ফোনটি বাংলাদেশে অফিসিয়ালভাবে আসতে অনেকটা লেট হবে। তবে আপনি যদি তাড়াতাড়ি কিনতে চান তাহলে আপনাকে আনঅফিসিয়াল কিনতে হবে। আনঅফিসিয়াল আপনি এই মাসের শেষের দিকেই পাবেন বাংলাদেশের মার্কেটে।
আর এই ফোনগুলোর প্রতিটি ভেরিয়েন্টের দাম প্রায় বাংলাদেশের মার্কেটে 8 থেকে 10,000 টাকার মতো বেশি হবে। এর বেস ভেরিয়েন্টের দাম হতে পারে 40,000 টাকার মধ্যে এবং এর আপার ভেরিয়েন্টগুলোর দাম আরেকটু বেশি হবে। আমার মনে হয় যারা কম দামে সব থেকে বেস্ট একটা গেমিং ফোন কিনতে চান, বিশেষ করে একটা রাগেড ফোন কিনতে চান, তারা এই ফোনটি নিতে পারেন। তবে আপনার প্রায়োরিটি যদি হয়ে থাকে ক্যামেরা, তাহলে আপনি এই ফোনটি নেবেন না। এছাড়া এই ফোনটির ডিসপ্লে কোয়ালিটিও কিন্তু বেশ ভালো। এই ছিল অনার X50 GT এই ফোনটি রিভিউ। এখন এই ফোনটি আপনার কাছে এই দামে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।